আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি জালিস মোহাম্মদ সজল আরেকটা কম্পিউটার প্ল্যানেটের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সো অনেকে ব্র্যান্ড পিসি সম্পর্কে জানতে চান বা ব্র্যান্ড পিসি চান, তো আজকে আপনাদেরকে দেখাবো এইচপি ব্র্যান্ডের একটা Core i3 ব্র্যান্ড পিসি, যেটার মডেল হচ্ছে HP 290G9, HP Pro Tower 290G9 ডেস্কটপ Core i3 ব্র্যান্ড পিসি। আসলে ব্র্যান্ড পিসিটার ফুল স্পেসিফিকেশন, মানে প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং কী কাজে ইউজ করতে পারবেন আপনারা, সেটাই এই ভিডিওতে আলোচনা হবে। আশা করি সবাই ভিডিওটা একটু দেখবেন, দেখলেই ফুল ভিডিওটার সাথে প্রোডাক্টটা সম্পর্কে কিছুটা ধারণা পাবেন। সো আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। অনেকে ব্র্যান্ড পিসি চান। ব্র্যান্ড পিসি আসলে মূলত কার জন্য ইউজার বা কারা ইউজার ব্র্যান্ড পিসি? ব্র্যান্ড পিসি ইউজার হচ্ছে যারা অফিসিয়াল কাজ করতে চান, দ্যাটস বিন গেমার না, গেমারদের জন্য ব্র্যান্ড পিসি না। অফিসিয়াল যারা কাজ করতে চান বা বাসার মধ্যে একটু টুকটাক ফ্রিল্যান্সিং টুকটাক কাজ করতে চান, দ্যাটস বিন নেটের কাজ করতে চান, রাফ অ্যান্ড টাফ কাজ চান, অফিসিয়াল জনিত কোনো গেমিং গ্রাফিক্স জনিত কাজের জন্য কোনো ব্র্যান্ড পিসি না। যত প্রকার অফিস কাজের জন্য আছে সেটার জন্য ব্র্যান্ড পিসি হলো বেস্ট হবে। আর ব্র্যান্ড পিসি একটা জিনিসটা কি, ব্র্যান্ড পিসি সব ব্র্যান্ড মিলে একটা ব্র্যান্ড, যদি এইচপি হয় এইচপি বা ডেল, লিনোভো, সব কম্পোনেন্টটা ওদেরই হয়ে থাকে। যাই হোক, ব্র্যান্ড পিসটা আমরা একটু আনবক্সিং করি এবং এর স্পেসিফিকেশনটা আপনার জানিয়ে দিই। এটার স্পেসিফিকেশন প্লাস আনবক্সিং দুটো করে দেখিয়ে দিই ভিতরে কী থাকে। এই বক্সটার ভিতরে আমরা একটা ব্র্যান্ড পিসের মধ্যে আমরা কী কী পাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির Core i3 ব্র্যান্ড পিসি, যেটার ভিতরে আমরা পাচ্ছি ব্র্যান্ডের একটা কিবোর্ড পাচ্ছি, এইচপি ব্র্যান্ডের একটা কিবোর্ড পাচ্ছি। হ্যাঁ, কিবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি ফুল এইচপির। হ্যাঁ, এইচপির এটা ফুল কিবোর্ড দেখতে পাচ্ছেন, মেমোরিন কিবোর্ড, এইচপি ব্র্যান্ডের হোয়াইট কিবোর্ড থাকতেছে এটা আমাদের। হ্যাঁ, এটার সাথে আমরা পাচ্ছি এইচপির হোয়াইট মাউস পাচ্ছি, ইউএস মাউস পাচ্ছি একটা এইচপি ব্র্যান্ডের অরিজিনাল, এবং পাওয়ার কেবল। হ্যাঁ, এইচপি ব্র্যান্ডের পাওয়ার কেবল পাচ্ছি, 3 পিনের পাওয়ার কেবল এবং ম্যানুয়াল। ঠিক আছে, হচ্ছে ব্র্যান্ড পিসির কম্পোনেন্টের ভিতরে, বক্সের ভিতরে কী কী থাকবে সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। সো এখন আসলে আমরা ফুল ব্র্যান্ড পিসিটা একটু দেখাই। সো এ হচ্ছে আমাদের এইচপির ব্র্যান্ড পিসি, আমরা আনবক্সিং করি বক্স থেকে। এটা হচ্ছে আমাদের এইচপি ব্র্যান্ডের Core i3 ব্র্যান্ড পিসি 12th জেনারেশন। ঠিক আছে, সো ব্র্যান্ড পিসির বক্সটা বা কেসটা কিন্তু ক্লোন পিসির থেকে ছোট হয়, কারণ ব্র্যান্ড পিসি তো আর মানুষ ওই গেম খেলার বা অন্যান্য কাজ ইউজ করে না, সব অফিসিয়াল কাজের জন্য ব্র্যান্ড পিসিটা ইউজ করে থাকে। আর ব্র্যান্ড পিসির কাজটা হচ্ছে অফিসিয়াল কাজের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, 24 আওয়ার্সে ব্র্যান্ড পিসিটা ইউজ করা যায়। আর ব্র্যান্ড পিসির মধ্যে এটা দেখতে পারেন, এটা হলো এইচপি ব্র্যান্ড পিসি Core i3 12 জেন, ডিভিডি রাইটার অবশ্যই আছে, ইউএসবি ফ্রন্ট প্যানেলে 4টা ইউজ পোর্ট আছে, এবং ফ্রন্ট প্যানেলে আপনার কম্বো মাইক্রোফোন প্লাস হেডফোন দুটো মিলে একটা কম্বো আছে, এবং এখানে আপনি অন অফের সুইচ যেটা পাওয়ার বাটন যেটা সেটা এখানে পাচ্ছেন। ঠিক আছে, এটা এইচপি ব্র্যান্ড পিসির সামনের সাইজটা। আর পিছন সাইডটা দেখেন কী কী পাচ্ছেন। ওই যে পিছন সাইডে ব্যাক প্যানেলে মাদারবোর্ডের সাথে যে হেডফোন মাইক্রোফোন দুটো আছে, ভিজিএ পোর্ট আছে, HDMI আছে, এবং ইউএসবি আছে, 4টা পোর্ট ইউএসবি এবং ল্যান্ড পোর্ট আছে। ঠিক আছে, এটা ল্যান্ড পোর্ট আর হলো পাওয়ার, যেখানে পাওয়ার দিয়ে চালাবেন। আর পিছন তো ক্যাসিং এই সিস্টেমটা। সো আমাদের HP Pro 290G9 12 জেনারেশন ব্র্যান্ড পিসিটা আমরা দেখাচ্ছি, এবং এটার প্রসেসরটা কী কী, এটা প্রসেসরটা দেওয়া আছে Core i3 12100 সিরিজের প্রসেসর দেওয়া আছে, যেটার গিগাহার্টজ হচ্ছে 3.3 থেকে শুরু করে 4.3 পর্যন্ত, বুস্ট হচ্ছে 4.3, আর বেস মেমোরি হচ্ছে 3.3 গিগাহার্টজ। এবং এটাতে আপনার একটু খুলে দেখাই দিই ব্র্যান্ড পিসটা, ভিতর সাইডটা আপনারা কী কী করতে পারবেন। এলো আমাদের ব্র্যান্ড পিসি খুললাম, এই হচ্ছে আমাদের ব্র্যান্ড পিসি। এটার ভিতরে কী করতে পারবেন, এটা হার্ড ডিস্ক দেওয়া আছে 1 TB, Core i3 12100 সিরিজের প্রসেসর দেওয়া আছে, যে 3.3 গিগাহার্টজ বলেই তো দিলাম আপনাদেরকে। যেটা প্রসেসর কোর হচ্ছে 4 কোর, পারফরমেন্স কোর 4 কোর। ঠিক আছে, আর প্রসেসর থ্রেড হচ্ছে 8 থ্রেডের প্রসেসর এবং 12 MB ক্যাশ মেমোরি এটাতে। ঠিক আছে, এটাতে ইন্টেল যে মাদারবোর্ডের চিপসেট ইউজ করেছে, ইন্টেল H670 সিরিজের মাদারবোর্ড ইউজ করেছে, এবং এটাতে আপনার 4GB র্যাম দেওয়া আছে, বিল্ট ইন 4GB র্যাম এটাতে দেয়া আছে। ঠিক আছে, এবং DDR4 32 বাসের র্যাম, আপনি ইচ্ছা করলে 2টা র্যাম স্লট আছে, আরেকটা র্যাম বাড়াতে পারবেন। ঠিক আছে, আর এটাতে হার্ড ডিস্ক দেওয়া আছে, এবং এটাতে আপনার বিভিন্ন যেটা আছে আপনার ভিতর সাইডে NVMe স্লট দিয়ে SSDও লাগাতে পারবেন এটাতে। ঠিক আছে, আর পাওয়ার সাপ্লাই যে ইয়েটা আছে, পাওয়ার সাপ্লাইটা, এটা কিন্তু ব্র্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই হয় খুব মানে ছোট আকারে, কারণ ক্যাসিংটাও ছোট। ঠিক আছে, সো যারা অফিসিয়াল কাজের জন্য ইউজ করতে চান, ব্র্যান্ড পিসি এটা ইউজ করতে পারেন, নিঃসন্দেহে খুব বেটার হবে। সো ব্র্যান্ড পিসির যে পাওয়ার সাপ্লাই 180 ওয়াটের পাওয়ার সাপ্লাই, অরিজিনাল পাওয়ার সাপ্লাই, ফুল ব্র্যান্ড পিসির 3 বছর ওয়ারেন্টি পাবেন আপনি। ঠিক আছে, এই ব্র্যান্ড পিসির মধ্যে তো ইউএসবি কিবোর্ড মাউসের সাথে এটাতে আপনি ওয়াইফাই কিন্তু বিল্ট ইন দেওয়া আছে, এইচপির এই
ব্র্যান্ড পিসিতে ওয়াইফাই বিল্ট ইন দেওয়া আছে, সো টেনশন ফ্রি ভাবে ওয়াইফাইয়ের কাজটা ইউজ করতে পারবেন, আপনি কেবল দিয়ে ইউজ করতে পারবেন, তো ছাড়া ইউজ করতে পারবেন। এটা রিয়েলটেকের অডিও সাউন্ড চিপসেট দেওয়া আছে, এই যে সাউন্ড চিপসেট দেখতেছেন এটার ভিতরে রিয়েলটেকের অডিও চিপসেট সাউন্ড দেওয়া আছে, ঠিক আছে। আর এটার ওয়েটটা কিন্তু বেশি একটা না, 4.7 কেজির মতন, 4.7 টু মানে 5 কেজির নিচে এটা ওয়েটটা। সো ছোটোখাটোর মধ্যে খুবই একটা কোয়ালিটিফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। 3 ইয়ার্স ওয়ারেন্টির মধ্যে আপনার এনি কাইন্ড অফ প্রবলেম আপনাকে এইচপি আপনাকে সলিউশন দিবে, ঠিক আছে। টেনশন ফ্রি, ফুল ব্ল্যাক কালারের ডিজাইন। আর এইচপি সম্বন্ধে বেশি বলতে হয় না, অরিজিন ইউএসএ, অ্যাসেম্বল চায়না হয়ে থাকে। এইচপি ব্র্যান্ড হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট একটা কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড। এইচপির এইটাতে যে গ্রাফিক্স, ইউএসডি গ্রাফিক্স 730 সিরিজের গ্রাফিক্স তারা ইউজ করেছে, ঠিক আছে। সো আপনি স্টোরেজ হিসাবে হার্ড ডিস্ক 1 TB বিল্ট ইন পাচ্ছেন, 4GB র্যাম পাচ্ছেন, স্পিডের জন্য আপনি র্যাম বাড়াতে পারেন, স্পিডের জন্য আপনি এসএসডি লাগাতে পারেন, এবং এটাতে এক্সট্রা আপনি ওই পিসিআই যে ল্যান্ড কার্ড সেগুলো লাগাতে পারবেন, পিসিআই স্লট আছে, পিসিআই ল্যান্ড কার্ড আছে, ঠিক আছে। সো আপনাদের মনে রাখতে হবে যে এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য, গেম খেলার জন্য পিসি না। ব্র্যান্ড পিসিটা হচ্ছে আপনার রাফ অ্যান্ড টাফ অফিসিয়াল কাজ করার জন্য। যারা স্টুডেন্ট আছে তারাও এটা ইউজ করতে পারে, যারা অফিসিয়াল কাজের জন্য আছে তারাও এটা ইউজ করতে পারেন। সর্বপ্রকার অফিসিয়াল কাজের জন্য এটা মূলত তৈরি করা হয় ব্র্যান্ড পিসিটা। আর ব্র্যান্ড পিসির সমস্যাটা একটু কম হয় বিধায় ব্র্যান্ড পিসিটা আপনার ওই রাফ অ্যান্ড টাফ 24 আওয়ার্সের জন্য খুব ভালো একটা ব্র্যান্ড পিসি। i3-র মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম। i3-র মধ্যে আপনি ক্যাসিংটা দেখেন, পর্যাপ্ত তাদের মানে মেশ সিস্টেমে দেওয়া আছে। এটা আপনার কুলিং ফ্যান একটা ইউজ করেছে, কুলিং ফ্যান এটা ইউজ করলে আপনি কুলিং বাতাসটা একটু হিটটা কম হবে। আর এখানে হার্ড ডিস্কটা কিন্তু 7200 RPM হার্ড ডিস্ক দেওয়া আছে, র্যামটা দেওয়া আছে 3200 হার্টসের র্যাম DDR4, আর হার্ড ডিস্কটা হচ্ছে 7200 RPM হার্ড ডিস্ক। এতে ম্যাক্সিমাম র্যাম আপনি 1632 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। ম্যাক্সিমাম র্যাম DDR4 এর দুইটা স্লট যেহেতু আছে 1632 যদি আপনি চান আপগ্রেড করতে পারবেন। এতে NVMe SSD স্লট আছে ভিতরে। সো ভিতরে NVMe SSD স্লট আছে, এই যে ভিতরে দেখা যাচ্ছে এই যে NVMe SSD স্লট, এটা হ্যাঁ এইটা হলো NVMe SSD স্লট। এটা আপনি SSD লাগিয়ে আপনার পিসিটা আরও ফাস্টার করতে পারবেন, ঠিক আছে। সো এই ব্র্যান্ড পিসিটা যারা অফিসিয়াল কাজের জন্য খুঁজতেছেন এইচপি কোর i3-র মধ্যে, তারা এটা নিঃসন্দেহে দেখতে পারেন। সো এটাতে FreeDOS হিসেবে আছে, যেটা আপনি উইন্ডোজ 10, উইন্ডোজ 11 যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন আপনার ইচ্ছে মতো, ঠিক আছে। সো FreeDOS থাকলে আপনার হার্ড ডিস্ক অথবা SSD স্পিডটা একটু বেটার হবে, আর হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে একটু স্লো কাজ করবে। এই জন্য আপনার সবসময় চেষ্টা করবেন ব্র্যান্ড পিসি হোক বা যে কোনো পিসি বা ল্যাপটপ যে কোনোটাতে একটা SSD ইউজ করার জন্য। সো এটাতে যেহেতু SSD নাই, SSD ছাড়া 4GB র্যাম 1TB হার্ড ডিস্ক দিয়ে ওটা আপনাদের প্রাইস দিচ্ছি 49,500 টাকা। ব্র্যান্ড পিসির সাথে আপনার মনিটরটা কিন্তু আলাদাভাবে আসে, তো আপনার মনিটর প্রাইসটা আমরা বলতেছিলাম, শুধু ব্র্যান্ড পিসিটা বলে দিচ্ছি। 49,500 টাকার মধ্যে আপনি ব্র্যান্ড পিসিটা আমাদের কম্পিউটার প্ল্যানেটের কাছ থেকে পাবেন উইথ 3 ইয়ার্স ওয়ারেন্টি। এটাতে আপনি যদি SSD লাগাতে চান সেক্ষেত্রে প্রাইস অ্যাড হবে, র্যাম লাগাতে চান সেটাও অ্যাড হবে, তাছাড়া আপনি সব কিছু আপগ্রেড করতে পারবেন। সো ডিভিডি রাইটার সহ অফিসিয়াল কাজের জন্য বেস্ট 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে আপনারা কোর i3-র মধ্যে এই ব্র্যান্ড পিসিটা নিতে পারেন। আশা করি আপনাদের তাহলে এই ব্র্যান্ড মানে অফিসিয়াল কাজের জন্য একটা বেস্ট সলিউশন হবে এই ব্র্যান্ড পিসি। 3 বছর ওয়ারেন্টির মধ্যে এই ব্র্যান্ড পিসি আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে পাঠাতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের দুটো নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা এটার কনফিগারেশন বা প্রাইসটা কী। সো ব্র্যান্ড পিসি সম্পর্কে আর যদি কোনো তথ্য থেকে থাকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের ইনবক্সে মেসেজ পাঠাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও মেসেজ পাঠাতে পারেন। আমরা চেষ্টা করবো সেটার বিস্তারিত তথ্য আপনাদের কাছে শেয়ার করতে। সো আজকে এইচপির ব্র্যান্ড পিসি কোর i3-র ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করতেছি। সামনে যদি নতুন কোনো প্রোডাক্ট আসে নতুনভাবে হাজির হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তদমত সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।